হ্যালো গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ল্যাপটপে পুরোনো হার্ড ডিস্ককে রিপ্লেস করে এসএসডি লাগাতে পারেন। সো এই হচ্ছে এসএসডি। আমি ট্রান্সেন্ডের 120 GB একটা এসএসডি নিয়েছি। সো প্রথমে এটা আনবক্সিং করছি। সো বাক্সের ভিতরে শুধু একটা ইন্টারনাল এসএসডি আর ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড এসব রয়েছিল। এই হচ্ছে আমার এসএসডিটা, একটা ইন্টারনাল এসএসডি, আগে বলেছিলাম 120 GB। সো এইটাই হচ্ছে আমরা এই হার্ড ডিস্কটাকে সরিয়ে এটা লাগাবো। প্রথমে আমার ল্যাপটপের ব্যাটারিটা খুলছি। এরপর হচ্ছে আমার ল্যাপটপে হার্ড ডিস্ক আর র্যামের একটা আলাদা কম্পার্টমেন্ট আছে, শুধু সেটাই আমি খুলবো। বেশিরভাগ ল্যাপটপে হচ্ছে কম্পার্টমেন্ট আলাদা থাকে না, সো পুরো ল্যাপটপটা খুলতে হয়। তো আপনার সিস্টেম অনুযায়ী আপনি আপনার হার্ড ডিস্কটাকে বের করবেন। দেখতে পাচ্ছেন আমার হার্ড ডিস্কটা বাম দিকে রয়েছে। সেটা খুব সাবধানে স্লাইড করলেই খুলে যায়। দেখতে পাচ্ছেন আমার হার্ড ডিস্ক। সো এটাকে রিপ্লেস করবো এবং ওই এসএসডিটাকে এখানে বসাবো। সো এসএসডি কিন্তু আপনার ডাইরেক্ট ওইরকম বসালে হবে না, কারণ দেখতে পাচ্ছেন, দেখেন এভাবে কিন্তু ডাইরেক্ট মানে জাস্ট আপনি এইভাবে প্রেস করে বা স্লাইড করে লাগাতে পারবেন না। কারণ হচ্ছে ওই হার্ড ডিস্কটা লাগানোর জন্য ওইখানে একটা আলাদা একটা কেসিংয়ের মতো আছে। সো ওই কেসিংয়ের মধ্যে আপনি এই এসএসডিটা অ্যাটাচ করতে হবে, তারপর হচ্ছে লাগাতে পারবেন। সো আমি হার্ড ডিস্কের যে হার্ড ডিস্কের যে কেসিংটা ছিল এটা হচ্ছে খুলছি। এটা খোলা খুবই সিম্পল, কোনো ঝামেলা নেই। আপনি শুধু একটা স্ক্রুড্রাইভার দিয়ে আপনি সব কাজ করতে পারেন। সো এইটা আবার আমার এসএসডি যেটা আমি নতুন এনেছি সেটার মধ্যে এটা বসাবো। সো এসএসডিতে 4টা স্ক্রু সিস্টেম করাই ছিল, জাস্ট হচ্ছে স্ক্রুগুলো লাগিয়ে দেবো। আমার কাজ হয়ে গেছে। এখন ঠিক যেভাবে হার্ড ডিস্কটা একদম সাবধানে স্লাইড করে খুলেছিলাম, ঠিক একইভাবে এটা স্লাইড করে ওইখানে একটু হালকা প্রেস করলেই ওই পিনে বরাবর হচ্ছে ঢুকে যাচ্ছে। সো আমার এসএসডি লাগানো শেষ। সো এসএসডি লাগানো শেষ। যেহেতু এসএসডির হচ্ছে ক্যাপাসিটি কম, সো আমি শুধু এসএসডি তো আমি আমার ল্যাপটপটা চালাতে পারবো না, হার্ড ডিস্কটাও কিন্তু আমার পাশাপাশি ব্যবহার করতে হবে। সো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে আপনি হার্ড ডিস্কটা আবার আপনার ডিভিডি ড্রাইভকে সরিয়ে সেখানে আপনি ইউজ করতে পারেন। সো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর আপনার কোনো মতামত বা কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা রিলিজ হলে আপনি আপডেট পেতে পারেন। ধন্যবাদ।